হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আই এম হিমেল জাভেদ। আর সকলকে ঈদ মোবারক, কুরবানি ঈদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড ওয়েলকাম টু মাই অ্যানাদার নিউ ভিডিওস। ঈদের নতুন একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। আর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকে আমি আপনাদের সামনে একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে দেশি ব্লগ। সো ভিউয়ার্স, অনেকদিন যাবত আমি ভিডিও আপলোড করি না, ভাবছি আজকে আপনাদের মাঝে একটি আকর্ষণীয় ভিডিও আপলোড করব। সেটা হচ্ছে দ্য দেশি ব্লগ। আর আজকের ব্লগে থাকছে আপনাদের জন্য আমরা একটি ভ্রমণে যাচ্ছি। সো কিসে যাচ্ছি সেটা এখন আমি বলতে যাচ্ছি না, আর সামনে ইনশাল্লাহ দেখতে পাবেন, সমস্যা নাই। আর আজকে দেখবেন আমরা অনেক চিল করব, অনেক আনন্দ করব। বিশেষ করে আমার কিছু ফ্রেন্ড আছে যারা যারা ডান্সার আর কি। তো ওরা প্ল্যান করছি যে আমরা এই ভিডিওতে আপনাদেরকে আমাদের কিছু ডান্স দেখাবো। সো যারা যারা ভিডিওটি দেখছেন সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, দ্য হিমেল জাভেদ অফিসিয়াল। সো গ্যাস, এইমাত্র আমরা গন্তব্যস্থলে পৌঁছেছি, আঙ্গারিয়া, শরীয়তপুরের অন্যতম ঐতিহ্যবাহী একটি বাজার। কিন্তু গ্যাস, দুঃখের বিষয় হলো এই যে দেখুন মানুষ কীভাবে দুই নাম্বারই করে। জাহাঙ্গীর আমার সকাল 7টা বাজে ফোন দিছে, সকাল 7টা বাজে ফোন দিয়ে আমার উঠায় বলতেছে তুমি কি আজকে যাবা? আমি তো হতবাক হয়ে গেছি, কী কয়, মানে আমি মনে করছি 8টার ভিতরে মনে হয় টলার সাইডা দিব। তো এখন কয়টা বাজে ঘড়িটাও নিয়ে নেই, 10টার উপরে বাজে গেছে। আমি 3 ঘন্টার মতন বসেছিলাম, আমার অযথা সময়গুলো নষ্ট হয়েছে দোস্ত। আর আমরা হচ্ছে এই টলারে যাচ্ছি, ঠিক আছে? টলার আমাদের এইটা, আমরা এই টলারে যাচ্ছি আজকে ভ্রমণে। সো ভিউয়ার্স, আর প্রায় 10:30টার মতো বেজে গেছে, বাট এখন আসছে হচ্ছে সাউন্ড বক্স নিয়ে। তুমি আগে দেরি করলা কি লেখা, মানে তুমি আমার 7টা বাজে কি লেখা, তুমি আমারে কও 7টা বাজে কি লেখা ফোন দিলে তুমি আমারে? এখন এটি নামাইতেই বই, এটি এত কিছু বাজি না, এটি তোমরা নামাই। তোরা কিন্তু আমার ভিডিওতে চলে গেছে, ঠিক আছে? উপস্থিত হয়েছেন তো বন্ধু, একটা হাই দিয়ে দাও। দেখতে পাচ্ছেন সো ভিউয়ার্স, এসে পড়েছে আকাশ, নূর আলম এবং কি আরো
বলে